আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজ রান্না করব গরুর মাংস। এগুলো ঈদের মাংস। এখানে প্রায় 3.5 থেকে 4 কেজি মাংস আছে। তো এখন আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 2 টেবিল চামচ মরিচ গুঁড়ো, 3 টেবিল চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, 4 টেবিল চামচ আদা রসুন বাটা, 1.5 কাপ পেঁয়াজ কুচি, 1/4 কাপ সয়াবিন তেল, 1/4 কাপ সরিষার তেল, আর কয়েকটা এলাচ, দারুচিনি আর তেজপাতা। এখন এগুলো হাত দিয়ে একটু মিশিয়ে নিব। এটা মেশানো হয়ে গেছে। এবার আমি চুলাটা জ্বালিয়ে দিলাম। আমি এখানে কোনো পানি দিচ্ছি না। মাংসগুলো ডেকে দেওয়ার পর মাংস থেকে অনেকটাই পানি বেরিয়ে আসবে, তাই আমি এক্সট্রা আর পানি দিচ্ছি না। এখন মাংসগুলোকে ঢাকনা দিয়ে ডেকে একটু কষিয়ে নেব। কিছুক্ষণ পর মাংসগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। এবং আবারও ঢাকনা দিয়ে ডেকে মাংসগুলোকে রান্না করব। বেশ কিছুক্ষণ পর দেখুন মাংস থেকে কিন্তু অনেকটাই পানি বেরিয়ে এসেছে। আমি মাংসগুলোকে নেড়ে ছেড়ে আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি এবং চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে মাংসগুলো রান্না করে নিব। তো আমি প্রায় 40 মিনিটের মতো মাংসগুলো রান্না করেছি। এখন মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু মাংসের মধ্যে এক্সট্রা কোনো পানি দিই নাই। মাংসের পানিতে মাংসগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আসলে বেশি মাংসে পানি না দিলেও অল্প আঁচে রান্না করলে মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা গুঁড়ো। গরম মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো রান্না হয়ে গেল সবার প্রিয় ভীষণ মজাদার গরুর মাংস। ঈদের দিনে আমাদের এলাকায় গরুর মাংসের সাথে চালের রুটি দিয়ে খাওয়া হয়। খেতে কিন্তু ভীষণ মজার। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাকে সাপোর্ট করার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।